সে অভিমানিনী আজও তো ভোলেনি। হ্যালো গাইজ, আমি চলে এসেছি আমার নিউ ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো খুব ভালো আছি। আর আজকে পয়লা বৈশাখ, তো ভালো থাকতেই হবে। তো সবাইকে জানাই শুভ নববর্ষ। তোমরা খুব ভালো করে সারা বছরটা কাটাও, খুব এনজয় করো। আমিও খুব এনজয় করব। আর এখন তো আমরা ঘুরতে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি আমি নিজেই ঠিক জানি না, কোথায় যাব। তো দেখা হচ্ছে, দেখা যাক কোথায় যাই। তো দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত। আজকে আমার বান্ধবীটার বাড়ি। তো এই যে আমার বান্ধবী রেডি হয়নি, এই যে এখনো রেডি হয়েই যাচ্ছে। আমাকে কখন আসতে বলছে, আমি কখন এসে বসেছি, এখনো রেডি হয়নি। উনি আমাদের আজকে গাইড, উনি দেখিয়ে নিয়ে যাবেন। জানি না আমি কোথায় নিয়ে যাবে, কোথাও কোথায় নিয়ে যাবে জানি না। দেখতে থাকো তোমরা। সবাই যাদেরকে যমজীবন ভাবো, যমজীবন না অ্যাকচুয়ালি এই বোন। আর একজন সামনে আগে যাকে দেখালাম উনি হচ্ছে দিদি। দেখি এই যে দেখি দিদি, দুজন আলাদা, দুজন এক না কিন্তু দুজন আলাদা। তো এই নাহলে যাওয়ার কথা ছিল, এখন প্ল্যান ক্যান্সেল করে বাবার সাথে বেরোবে। হ্যাঁ পর থেকে এখন করবো। পর থেকে হবে না, এখন যেতে হবে তোকে। হ্যাঁ যেতে হবে না, চল আমি যাই না। ওই তোর হইতে রেডি হয়েছিস না, এখন সেদিকে যাবি এক ঘন্টা। আরে আমার হয়ে তোমার খালি নেই। দেখ আমার থেকে বেশি খাচ্ছে। কখন এক ঘন্টা হয়ে গেল তোর বাড়ি আছে আমার। আর তুই তোর কমপ্লিট হয়েছে? তুই রেডি করছিস? আমি সবার আগে রেডি হয়ে চলে এসেছি, ধর মারছে। গুড, জল ক্যারি করে, যেখানে যাই মেয়েটা আমাদের জন্য জল ক্যারি করে, আলাদাই। এই যে হবে না ওইটাতে রে। চল হাতে করে নিয়ে যাবি তুই। বাড়ির সামনে আমি দাঁড়িয়েই আছি বেরিয়ে, এখনও ওদের বেরোনোর টাইমই হয় না। একবার জলের বোতল নিয়ে আসছে, আবার জলের বোতল রাখতে যাচ্ছে। কি যে করে মেয়েগুলো না, না থাকতেই। আমি আরো দাঁড়িয়ে আছি, একজন বেরিয়েছে পর্যন্ত বেরোলো জলের বোতল নিয়ে। বেরিয়েছি রাস্তায়, জানি না কোথায় নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছিস রে? বলবি না, কখন বলবি? বলবেই না, ওকে বলছি কোথায় নিয়ে যাচ্ছিস, বল বল বল। বলবেই না, বলবেই না, বলছে না আমি যাবো তারপর বলবো জায়গাটার নাম। উঠে গেছি টোটোতে, এখন আমরা যাচ্ছি। বাবা রাস্তাটা আছে কি, মনস্কামনা মন্দিরের সামনে কি ভিড় আজকে। গিয়েছিল আমরা চলে এসেছি। ও এই জায়গাটা দারুণ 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 দারুণ। আমি কবে থেকে ভাবছি এখানে আসবো আসবো, ভাবছিলাম জানিস এখানে আসবো আসবো, কিন্তু আশাই হচ্ছিল না। ঋতিকা নিয়ে আসলো, থ্যাংক ইউ। টিকিট কাটা হয়ে গেল আমাদের, এই যে টিকিট। আমরা এখন ঢুকবো। ওয়াও দারুণ জায়গাটা তো, আমি কবে থেকে আসবো আসবো ভাবছি, আশাই হয় না। রেলওয়ে পার্ক না? ওয়াও দারুণ জায়গাটা। কি হলো? কত পাখির ডাক রে, একদম কিচির মিচির করছে, দারুণ লাগছে। পাখির আওয়াজটা দেখ কি সুন্দর, দারুণই লাগছে। কিচির মিচির কিচির মিচির। শিমুল ফুলের তোলা, হ্যাঁ শিমুল তোলা তো। দারুণ জায়গাটা, কি পাখির আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? জানি না ভিডিওতে কতটা শুনতে পাবে, আর ভিডিওতে কতটা জায়গাটা সুন্দর লাগছে আমি কিচ্ছু জানি না, কিন্তু অ্যাকচুয়ালি জায়গাটা খুবই সুন্দর। যারা যারা আসোনি মালদা, তাড়াতাড়ি এসে ঘুরে যাও। হ্যাঁ মানে আমি শুধু বাকি ছিলাম আসছে এখানে। কি সুন্দর।
ভাই কৃষ্ণচূড়া ফুল। বিভিন্ন জায়গায় কৃষ্ণচূড়া ফুল রয়েছে। যাচ্ছে। হ্যাঁ বাবরে হলো বাবা রিল করছে ও। সেই লাগছে চরম। জল খেতে দিবি না? এদিকে আবার রেল লাইন, ট্রেনও দাঁড়িয়ে আছে তো। ওই তো ওই তো, হ্যাঁ তাই তো। চাকটা কি সুন্দর লাগছে দেখতে। চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে, সে অভিমানিনী আজও তো ভুলেনি, অভিমানিনী আজও তো ভুলেনি, আসবে কিনা সে ফিরে। বাপরে কি একটা ভুতুরে ভুতুরে ব্যাপার লাগছে কিন্তু আমার এবার। কি জঙ্গলের মধ্যে ঢুকছিস? আমি আর যাবো না ওই জঙ্গলে। দেখ দেখ ওই জায়গাটা কেমন লাগছে। ও ওই বাম পাশে দেখ। ওই যাস না, কোনখানে ভেতরের মধ্যে ঢুকছিস রে? এই ভেতরে কোনখানে জঙ্গলের মধ্যে ঢুকছে আমি বুঝতে পারছি না। আমার কেমন একটা লাগছে জায়গাটা। তাই এতক্ষণ ওই দিকটাতে ভালো লাগছিল, এই ভেতরটাতে কি করতে যে আসলো মেয়েটা। পাশে অনেক কিছু চলছে, সেগুলো তোমাদের দেখানো যাবে না, ঠিক আছে? এই জঙ্গলের মধ্যে কেন আসলি? লাইটে চ তাড়াতাড়ি। ও মাই গড, সব জায়গায় তো কাপল কাপল বসে আছে তো জোড়ায় জোড়ায়। তোদের ঝগড়া বন্ধ করবি? যেখানে আসবি সেখানে ঝগড়া শুরু করতে হবে। এটা দিতে হবে না দিতে হবে, তাও দেবো। না দিব না, এটা তাও দেবো না। দেখে নিস তুই ঝগড়া করবি কেন? ঝগড়া যখনই করবি তখনই মুখের সামনে ক্যামেরা নিয়ে নেবো, তাহলে আর ঝগড়া থেমে যাবে তোদের। ভালো, হ্যাঁ ঠিক, ভালো আইডিয়া না? আইডিয়াটা ভালো না? যখনই ঝগড়া শুরু করবে তখনই না। তুলা দিয়ে করাই হলো না, তুলা দিয়ে করা। হ্যাঁ তুলাটা নিয়ে তো হলোই না। এখানে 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 ভবিষ্যৎ দেখার জন্য, ভবিষ্যৎ দেখার জন্য আমি বুঝি তোর ভবিষ্যৎবাণী করছি। ভবিষ্যৎ কেমন বুঝুর ভবিষ্যৎবাণী দেখতে পাচ্ছি। হ্যাঁ দেখ, ভবিষ্যৎবাণী কর তুই। ভবিষ্যতে সারাদিন শুধু ঘরটার গুছিয়ে জীবন পার করে দিবে, আর ঝগড়াই করবে, আর ঝগড়াই করবে। আর তুই একটুতেই বুঝির সাথে ঝগড়া করবি, দেখতে পাচ্ছি একটুতেই হট টেম্পার। বাইরে গিয়ে আমার সঙ্গে আবার ঝামেলা করবে সবকিছু জিনিসপত্র এলোমেলো করার জন্য। দেখতে পাচ্ছি এখানে ভবিষ্যৎবাণীও চলে। তোমরা যে যে কন্ট্যাক্ট করতে চাও, এই যে ঋতিকা সেন না, ঋতিকা চৌধুরী, ঋতিকা চৌধুরী এর সাথে কন্ট্যাক্ট করতে পারো যাদের ভবিষ্যৎবাণী করার ইচ্ছে। এই অ্যাটমসফিয়ারে ভালোই ওই ভবিষ্যৎবাণী করতে পারো সবার। চলে আসতে পারো তোমরা। এবার আমি শিউলির ভবিষ্যৎবাণী করতে। এবার শিউলির কি বলে নার্সিং হোমে ওই তো চাকরি পেয়ে গেছে, আর কি ভবিষ্যৎবাণী করবি তুই? না ও চাকরি। বিয়ে কবে হবে? বিয়ে কবে হবে? না না, আমি ওটাই যেটা করছি সেটা বল। না বিয়েটা বিয়েটা প্রতিদিন শিউলি নার্সিং হোমে ঠিক টাইমে যাই। তো সিনসিয়ার মেয়ে শিউলিকে নার্সিং হোমে ওর ভালো মতো টাইমিং এর জন্য ওকে অ্যাওয়ার্ড দেওয়া হবে। বুঝতে পারছি। বাহ
কবে মজা করতে পারবো। শিউলির বিয়ে হবে 2 বছরের মধ্যে 2025 সালে। ওয়াও 2025 তারিখে ফেব্রুয়ারি মাসের 31-এ। এখন এতক্ষণ ধরে আমি লাইটের দিকে তাকিয়ে আমার চারিদিকে এখন অন্ধকার লাগছে। চারিদিকটা ঝাপসা। হ্যাঁ এতক্ষণ ধরে মাথাটা ঘুরে এখন ওই অরিজিনালি কিছু দেখতে পাচ্ছে না, চারিদিকে অন্ধকারময় হয়ে গেছে। ভবিষ্যৎ তো অন্ধকার। নিউ অন্যের ভবিষ্যৎবাণী করতে করতে নিজের ভবিষ্যৎ এখন অন্ধকার দেখছে ওই। বিল্লু লাইট পেয়ে গেছে বাড়ি। বিল্লু এই যে ছবি তোলার জন্য পোজ নিয়ে নিয়েছে। ছবিটা তুলে দে, ছবিটা তুলে দে না রে, বললো ছবিটা তুলে দে। জায়গাটা এত সুন্দর এত সুন্দর এত সুন্দর। কখন এসেছে? বিকেলে, সন্ধ্যা লেগে গেছে, তাও এখন আমাদের যেতে ইচ্ছা করছে না, রাত্রি হতে চললো। তো তোমরা যারা আসোনি এখনও মালদা, তারা এখানে আসো, ঘুরে যাও, জায়গাটা ফিল করো, জায়গাটা দারুণই। আমি তো মনে হয় ফার্স্ট আজকে, মানে বাকি ছিলাম মালদাতে, ফার্স্ট আজকে আমি একাই আসতে, আজকে আসলাম, কমপ্লিট হয়ে গেল। তুই ছিলি? আমিও ছিল। যাই হোক হয়েছিল, আমি আজকে আসলাম, সেই মজা লাগছে আমার। জায়গাটা সুন্দর, খুবই সুন্দর, আর রাত্রে অ্যাটমসফিয়ারটা তো দারুণ লাগছে দেখতে। कुछ तो हुआ है कुछ हो गया है। তারপরে কি আছে গানটা? লা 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 বদলে। হ্যাঁ দেখা দেখি এনারাও মনে হয় ভবিষ্যৎবাণী করতে চলে এসেছেন। এই যে একে দেখো, এ মানে ছবি তুলতে বসেছে না অন্য কিছু করতে বসেছে, আমি আই ডোন্ট নো, ঠিক জানি না। ও এনার ছবি তুলছে টুকি। মানে মানুষকে ছবি তোলার জন্য কতটা স্ট্রাগল করতে হয় একে দেখে প্রমাণিত। ওয়াও, একটু শুয়ে যেতেও পারেন আপনি চাইলে, ঋতিকা চৌধুরী একটু শুয়ে যেতে পারেন আপনি। মানে একটা লিমিট থাকা যায় এগুলার। উঠছে না। দেখতেই পাচ্ছ তোমাদের ব্লগারকে, ওরা একটা ছবিতে মন ভরে না, 10-12টা ছবি তুলো, তাহলেও যদি শান্তি হয় না, ওরা 100 ছবি হবে তারপর শান্তি হবে। কত রকমের প্রচুর ঘুরলাম, প্রচুর, একদম রাত হতে চললো, এবার বেরোতেই হবে, না তো বাড়ি থেকে কল চলে হাত আসবে। ব্যথা করে দিলে। হ্যাঁ, আর ওই অনেক ছবি তুলে দিয়েছে আমাদের, দারুণ দারুণ। তো এখন আমরা বেরিয়ে যাব, অনেকটা লেট হয়ে গেল, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। কি রে, ফুলের গাছগুলো ওই দিকটা তো দেখাই হলো না, রাত হয়ে গেল। আমরা বেরিয়ে গেলাম এখন। বেরিয়ে গেছি আমরা, এখন রাস্তাতে আছি। দাঁড়াও একটু, তো গরম চারিদিকে, মানে একবার হট হয়ে আছে, তার উপর আবার হট মোমো। এই যে আমরা এখন খাবো হট মোমো, নিলাম বুঝুর জন্য। হট মোমো খাবো খাবো করে মাথা খারাপ করে দিল। হট মোমো খেতে এসেছি, হট এমনি হয়ে আছে, তার উপর আবার হট মোমো। ভাবো, ঠান্ডা খাবো, ফ্যানটা খাবো কি? কমপ্লিট, এত গরম লেগেছে আর ঝাল লেগেছে, এখন ছুটি খাচ্ছি। টোটো থেকে বাড়ি যাচ্ছি, বাড়ি থেকে রওনা দিচ্ছি। আসলাম আমার বাড়ি, আর আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন আমার চ্যানেলটা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।